আরে এসে গেছো, দেখো একটা জিনিস নিয়ে এসেছি, যেটা হচ্ছে খুব ছোট্ট একটা জিনিস। দেখবে, দেখি আনবক্সিং করি। দারুণ জিনিস। কাছে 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 আরো কাছে। না, ছোট্ট একটা জিনিস দেখো, মজাদার জিনিস কিন্তু এটা। হ্যাঁ, একবার দেখলে না নেওয়ার ইচ্ছা করবে। দারুণ একটা জিনিস নিয়ে এসেছি। বলো তো একটা জিনিস, এটা হচ্ছে একটা মিনি মোবাইল। নামটা কেমন না, মিনি মোবাইল। ওহ, কি বক্সিং! वारंटी कार्ड, वारंटी कार्ड, चार्जर केबल, दिस इज द बैटरी। এইটা হলো মিনি মোবাইল, একদম ছোট্ট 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 ছোট্ট। দেখো আমার এই আঙুলটা সমান, এতটুকু মোবাইল। কেউ নেবে? নেবে নেবে নিলে কমেন্টে জানাও, কমেন্টে লাইক করো। অন করে দেখাচ্ছি। হ্যাঁ, সিমটা এখন নেই আমার কাছে, সিমটা আমি এখন ভরবো। দুটো সিম, ডুয়েল সিম। দিস ইজ দ্য ব্যাটারি, 1800 mAh এর ব্যাটারি। সব ডিসক্রিপশনে লেখা আছে, দেখি আমি দিয়ে দিচ্ছি, আমি সব কিছু দিয়ে দেবো, দেখে নিও, চেক করে নিও। ডাবল সিম, একটা মেমোরি কার্ড নিলে আমি লিঙ্কটাও দিয়ে দেবো, দেখে নিও। চেক ইট চেক ইট চেক ইট। ডিসপ্লেটা দেখা, এই শেষ। বেশি নাই, অল্পই। ওই ইনসার্ট সিম, ইনসার্ট সিম, ইনসার্ট সিম, দুটা সিম আছে। সিমটা এখন ভরবো, তারপরে দেখা যাবে। মাত্র এটার দাম, দাম মনে হচ্ছে তো, দাম কত, দাম কত, দাম কত, বেশি দাম হবে, বেশি দাম হবে, বেশি না, মাত্র 835 টাকা। অফার চলছে, নিলে নিতে পারো। যাদের গার্লফ্রেন্ড আছে, নতুন নতুন ফোন নিয়ে দিতে চাও, তাহলে এটা বেস্ট মোবাইল গার্লফ্রেন্ডকে, গার্লফ্রেন্ডের সাথে কথা বলার জন্য। এই যে এটুকু শুধু, এখান থেকে হবে, এখানেই হাতে মানে লুকিয়ে যাবে, হাতে এক হাতে লুকিয়ে যাবে। এটা আমি অর্ডার করলাম এই জন্যই, তোমাদেরকে দেখানোর জন্য। আর একটা জিনিস যেটা হচ্ছে, এটা আমার সঙ্গে রাখবো, খুব পছন্দ হয়েছে আমার এই ফোনটা, রাখবো, সঙ্গে রাখবো। আলাদাই ফিলিংসটাই আলাদা রাখার। সে কথা বলি না বলি, সিম তো অবশ্যই ডালবো, ঢোকাবো, তারপরে মেমোরি ঢোকাবো, সবই ঢোকাবো, ইউজ করে দেখি, তারপরে ফিডব্যাকটাও দেবো, কমেন্টে লিখবো কেমন, তাহলে অর্ডার করবো। আর কিছু নেই, চার্জার নেই, চার্জার নিজের চার্জার দিয়ে চার্জ করে দেবে, শুধু কেবেলটা দিয়েছে। আর এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটা বক্স, আবর্জনা, এটা টিনের বাক্স, টিনের বাক্স, টিনের বাক্স। তো ব্লুটুথ আছে, হ্যাঁ, কল সেটিং, মেসেজ আছে, টুল বক্স আছে, সেটিংস আছে, অডিও প্লেয়ার, তারপরে রেকর্ডার আছে, তারপরে প্রোফাইলস আছে, এফএম রেডিও আছে, ফাইল ম্যানেজার আছে। ব্যাস এটুকুই। দেখার একটু ভালো করে ফোকাসটা কর। ওই যে ব্লুটুথ, ফোন কন্ট্যাক্ট, কল কন্ট্যাক্ট, মেসেজ, টুলস, সেটিংস, অডিও প্লেয়ার, প্রোফাইলস, অডিও রেকর্ডার, এফএম, ফাইল ম্যানেজার। ব্যাস, এটা
কমপ্লিট। এখন ঝাকাস, বাই বাই, টাটা টাটা টাটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিও দেখার জন্য।